অনেকে কমেন্ট করছিলেন যে দাদা কেজের দাম দেখান, তো আমি আজকে কেজের দাম আপনাদের জন্য দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে এখন, ছোটই ভিডিও, আশা করি ভালো লাগবে। এখানে এই কেজটা যে দেখতে পাচ্ছেন, এই কেজটার দাম 100 টাকা রয়েছে। 100 টাকা পিস পড়বে। এই যে এই কেজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সিঙ্গেল কেজ রয়েছে, 100 টাকা করে পিস পড়বে। এখানে দেখতে পাচ্ছেন ওর থেকে একটু বড় সাইজ রয়েছে এই কেজটা। এই কেজটা আপনার 150 টাকা পিস পড়বে, 150 টাকা পিস আসবে। এর নিচে এখানে দেখতে পাচ্ছেন এইটা একটু বড় রয়েছে, ওইটার থেকেও বড় রয়েছে, এটা 190 টাকা পিস পড়বে। সিঙ্গেল গেট রয়েছে, এটা 190 টাকা পিস পড়বে। এটা মোটামুটি 2 জোড়া ফিঞ্চ আপনি করতে পারবেন। সাউন্ডটা কত কি আসছে বুঝতে পারছি না, কারণ আজকে আমি মাইকটাও আনিনি, উইদাউট মাইকে ভিডিও করছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আপনাদের অনুরোধে এই ভিডিওটা তো কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আরও রয়েছে আপনাদের দেখাচ্ছি। এখানে এটা দেখতে পাচ্ছেন, এটা মোটামুটি ককটেল নিয়ে যেতে পারবেন, ক্যারি কেজ রয়েছে। এটা 90 টাকা পিস পড়বে, 90 টাকা পিস পড়বে। দেখতে পাচ্ছেন, আশা করি সাইজটা বুঝতে পারছেন। সাইজের মাপগুলো বলে দেয়নি, বললো তুই এই রেটগুলো বলে দে, আমি বলে দিচ্ছি। তাই 7 ইঞ্চি আছে, 7 ইঞ্চি, হ্যাঁ, আর এদিকে 1 ফুট আছে। আচ্ছা, 1 ফুট বাই 7 ইঞ্চি রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা 90 টাকা পিস আসবে। আর এখানে একটা ক্যারি কেজ রয়েছে, দেখতে পাচ্ছেন, এতে লাভ বার্ড ফিঞ্চ নিয়ে যেতে পারবেন। এটা 40 টাকা পিস পড়বে, 40 টাকা পিস আসবে। আর এগুলো নর্মাল জানেন, এগুলো ক্যারি কেজ যেগুলো, এগুলো আপনার 60 টাকা করে পিস। দেখতেই পাচ্ছেন, এগুলো নর্মাল যেগুলো 60 টাকা করে পিস। 9 ইঞ্চি বাই 7 ইঞ্চি রয়েছে, 60 টাকা করে পিস। আর এখানে দেখতে পাচ্ছেন পাখির বাটি রয়েছে। এই বাটিগুলো সিঙ্গেল পিস নিতে গেলে 30 টাকা করে পিস পড়বে, আর যদি দুটো একসঙ্গে নেন তাহলে 50 টাকা পড়বে। জোড়া 50 টাকা, সিঙ্গেল 30 টাকা পিস আসবে। আর এই কেসটা দেখতে পাচ্ছেন, এটা 3 ফুট হাইট রয়েছে, আর 3 ফুট লং, আর 1.5 ফুট হাইট, আর 1.5 ফুট এইটা আপনার 400 টাকা পিস পড়বে। ডবল গেট রয়েছে, দেখতে পাচ্ছেন। তো আপনাদের অনুরোধে এই ভিডিওটা করলাম, ছোটই ভিডিও হয়েছে, কেমন কি হয়েছে জানি না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন বাটনটিকে অল করে দেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। থ্যাংক ইউ ফর ওয়াচিং।